এখানে কি সাপ আঁকছে নাকি? আবে ভাই এঁকে মুছে দিল কেন? আর এটা কি করছে? গাছ আঁকছে নাকি? আবে ভাই এটা কি করছে? গাছ এঁকেছে সেটাকেও আবার মুছে দিচ্ছে। ভাই এখানে যা আঁকছে সবই মুছে দিচ্ছে। তাহলে করতে কি চাইছে ভাই ড্রয়িংটা? আমি তো কিছুই বুঝতে পারছি না কি বানাতে চাইছে। কিন্তু কালার কম্বিনেশনটা খুব সুন্দর করেছে। এটা কি করছে? ও আচ্ছা এখানে সূর্য করছে মনে হয়। আবে ভাই এখানে গোল সূর্য করে দিয়েছে। আর এটা কি করছে? আচ্ছা চাঁদ করে দিয়েছে। মনে হচ্ছে একদিকে দিন আর একদিকে রাত করবে। আবে ভাই নিচে তো গাছটা ছিল, গাছটা কি সুন্দর লাগছে। আর গাছের নিচে কি করছে? আচ্ছা এদিকে একটা ছেলে আর এদিকে একটা মেয়ে করে দিয়েছে। তোমরা কমেন্টে জানাও তুমি ছেলে না মেয়ে। আর ড্রয়িংটা তো কি সুন্দর